হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল অ্যান্ড নবমী মিনি ব্লগ পার্ট 1। মা দুর্গা যেমন নিজের বাপের বাড়িতে আসে, আমার মাও কিন্তু প্রতি বছর, আর শুধু আমার মা না, প্রায় অনেকেই প্রতি বছর এই নবমীর দিন বাপের বাড়ি যায় আর আমি যাই আমার মামার বাড়ি। এবছরও তার কোনো অন্যথা হয়নি। আমি, মা, দিদি, বাবা সবাই মিলে বেরিয়ে পড়েছি আমার মামার বাড়ির উদ্দেশ্যে, আর যেটা হচ্ছে বারুইপুরে। এটা কিন্তু নবমীর সকালের ব্লগ, নবমীর সন্ধেবেলার ব্লগ কিন্তু আসছে। সো স্টে টিউনড ফর পার্ট 2। ঠিক ট্রেন থেকে নেমেছি, সে কি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। কিছুক্ষণ দাঁড়িয়ে কতক্ষণই বা দাঁড়াবো, ভিজে ভিজেই বেরিয়ে পড়েছি। বেশ মজা হচ্ছিল কিন্তু ভিজে ভিজে যেতে। বেশিক্ষণ না, একটুখানি গিয়েই তো আবার টোটোতে উঠে পড়েছিলাম। আচ্ছা, তোমরা কারা নবমীর দিন মামার বাড়ি যাও সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবে, অ্যান্ড আমার মতো তোমরা কারা এক্সাইটেড সেটাও জানাবে। সো দ্যাটস ইট ফর পার্ট 1। আবার দেখা হচ্ছে পার্ট 2-তে। টিল দেন, বাই।